হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো এই ভিডিওতে থাকছে কিভাবে ইমুর রিংটোন সেট করবেন। সো বন্ধুরা, ঠিকই শুনেছেন। তো এখন থেকে আপনি ইমুর রিংটোন কাস্টমাইজ করে আপনার নিজের মতো একটি রিংটোন সেট করে আপনি সবাইকে অবাক করে দিতে পারবেন। সো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে প্লিজ ভিডিওর নিচ থেকে সাবস্ক্রাইব বাটন আছে, সিম্পলি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনার ইমো অ্যাপ্লিকেশনটি যদি আপডেট করা না থাকে তাহলে আপডেট করে নেবেন। তো আপডেট করে নিয়ে দেন ওপেন করে দিবেন। দেন ওপেন করে দেওয়ার পর ঠিক 3 ডট আইকন দেখতে পাচ্ছেন নিচের দিকে। তো এই প্লাস আইকন, তো সিম্পলি এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো এই প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে মোর একটি সেটিং, তো মোরে ক্লিক করে দিবেন। তো মোরে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন এবং ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে সেটিং, তো সিম্পলি এই সেটিংয়ে ক্লিক করে দিবেন। তো সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর উপর দিকে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, তো সিম্পলি নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। দেন নোটিফিকেশন ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন রিংটোন, তো সিম্পলি আপনারা এটাও চেঞ্জ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ নোটিফিকেশন, তো এটাও আপনারা চেঞ্জ করতে পারেন। কিন্তু আমরা দেখাবো কিভাবে কল আসলে অন্য রিংটোন কাস্টমাইজ করে আমরা রিংটোনটি সেট করতে পারি। সো বন্ধুরা, কলের ক্ষেত্রে নিচের দিকে স্ক্রল করলে আপনারা পেয়ে যাবেন কল সেটিং এবং দেখতে পাচ্ছেন এখানে রিংটোন, ডিফল্ট রিংটোন একটি দেওয়া আছে। আমরা তো সিম্পলি কি করব, রিংটোনে ক্লিক করে দিব। রিংটোনে ক্লিক করে যদি আমরা ডিফল্টে ক্লিক করি তাহলে কিন্তু আমরা ডিফল্ট রিংটোনটি শুনতে পারবো। তো সব বন্ধুরা, ডিফল্ট রিংটোনটি কিন্তু আমরা শুনতে পারছি। তো আমরা কি করব, আমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি রিংটোনের লিঙ্ক পেয়ে যাবেন, যে লিঙ্কটি দিয়ে রাখছি আমি ড্রাইভে। তো আমরা সিম্পলি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। দেন ওই রিংটোনটি আমি এখানে সেট করে দেখাবো। তো সিম্পলি কি করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা কি করবেন, নিচের দিকে স্ক্রল করলে এখানে কিন্তু একটা প্লাস আইকন আপনারা পেয়ে যাবেন। তো প্লাস আইকনে কি করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। দেন ডাউনলোড করে থাকলে অবশ্যই উপরের দিকে 3 ডট আইকনে ক্লিক করে দিবেন এবং দেন ডাউনলোডসে ক্লিক করে দিবেন। তো ডাউনলোডসে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু এখানে শো হবে। তো সিম্পলি আপনারা ওটা বুঝে শুনে সিলেক্ট করে দিবেন। দেন সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। তো এইখানে চলে আসবে। এইখানে চলে আসার পর কি করবেন, আমার এখানে দেখতে পাচ্ছেন এইখানে ক্রাশ একটি রিংটোন, তো সিম্পলি এটা আমরা ক্লিক করি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই রিংটোনটি আমি কিন্তু সেভ করে দিলাম। তো এই রিংটোনটি সেভ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি যখন ব্যাক বাটন প্রেস করে চলে আসবো এবং দেন আমি যদি আমার ইমোতে একটা কল করি তাহলে কিন্তু দেখতে পারবো আমার কিন্তু রিংটোনটি শুরু হয়ে যাবে। সো বন্ধুরা, দেখেন রিংটোনটি কিন্তু আমার বাজছে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রিংটোনটি বাজলো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।